कठिन तगड़ा का जो यह है বাবারে এরা কন্টনা যে জফকিন ছিল। বন্ধুরা, আমাদের জঙ্গলে এত হাতির সংখ্যা বেড়েছে যাতে রাতে বেরোনোর সময় খুবই সাবধানে থাকতে হবে। আপনি দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যেখানে হচ্ছে হাতি তাড়ানোর জন্য গ্রামের সকল মানুষ হচ্ছে পিছু নিয়েছে, কিন্তু তার মধ্যে আপনাকে অবশ্যই সাবধানে থাকতে হবে। রাত্রে পথ চলাচল করার সময় আপনি খুবই সাবধানে পথ অবলম্বন করবেন। আরো বেশি আছে, আরো খেলা হবে, চলো চলো হাতি আমাদের কাছে উপরে আমার নিচে গেল। হলো আর বন্ধুরা, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো সকল মানুষকে সহযোগিতা করা এবং সতর্ক করা। আপনি ভালো থাকবেন।